হ্যালো গাইস, গত ভ্লগে তোমরা দেখেছো বাংলাদেশের লোকাল বাস সম্পর্কে, আর আজকের মিশন পিসি বিল্ড। হ্যাঁ, নিজের জন্য একটা টপ লেভেলের পিসি বানাতে যাচ্ছি, কিন্তু শুরুটা হচ্ছে এই বাস থেকে। বাসে ওঠার আগে মনটা একটু উত্তেজিত, কারণ আজ আমার ড্রিম পিসি বানাবো। বাসে এই জানালার পাশে বসেছিলাম, একটু বাতাস গায়ে লাগলে যতই গরম হোক মনের ভিতর একটা শান্তি আসে। কিন্তু পাশের মামাটা ঘামতেছে এমনভাবে, আমি একবার ভেবেছিলাম বাসেই আমার এসএসডি গলে যাবে। সব ঝামেলার মাঝেই এক সময় হঠাৎ সামনে তাকালাম। বাসের সামনের গ্লাস দিয়ে দেখি একটা সুন্দর সেতু, আকাশের নিচে ঝুলে থাকা যেন এক টুকরো স্বপ্ন। ফাইনালি এসে পড়লাম। আজকে আমার পিসি বানানো হবে এই দোকানে। বাজেট মিডিয়াম, কিন্তু গেমিং আর এডিটিং একদম ফাটিয়ে দেবে ইনশাল্লাহ। শপের ভিতরে ভিডিও করতে পারি নাই, তবে ভাবতেছি সব কিছু শেষ, পিসি বিল্ড হলো, এখন শুধু বাসায় গিয়ে চালু করব। ঠিক তখনই শপের একজন এসে বলল, ভাই একটু আসেন তো, একটা ভিডিও শ্যুট করব। আমি তো একটু অবাক হয়ে গেলাম। আসলে এই দোকানটা শুধু পিসি বিল্ড করে না, তাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, যেখানে তারা নতুন পিসি বিল্ড, গেমিং সেটআপ, কেসিং বা মনিটর রিভিউ দেয়। আর আজকে আমার পিসি আর আমাকেই নিয়ে তারা বানালো একটা রিভিউ ভিডিও। তারা আমার কনফিগারেশন, 8GB লুক, বিল্ড প্রসেস সব নিয়ে ভিডিও করলো, আর আমি নিজেই ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বললাম। ভাই, পুরো মডেল ফিলিংস। বাসে ফেরার প্ল্যান ছিল, কিন্তু ভাই সমস্যা হলো আজকে একটা খালি বাসও নাই, আর যেগুলো ছিল সেগুলা এমন মানুষে গিজ করতেছে, মনে হচ্ছিল 4টা বিয়ে একসাথে শেষ করে সবাই এখন আমার বাসেই উঠেছে। এই ভিড়ের মধ্যে যদি পিসি নিয়ে উঠতাম, বাসে ঠেলে ঠেলে আমার জিপিইউ, র্যাম একসাথে নাচত। তাই শেষমেশ ডিসিশন নিলাম সিএনজিতেই ফিরি। পিসিটা বাঁচাতে হলে একটু পকেট খালি হলেও ক্ষতি নাই। আজকের ব্লগ এখানেই শেষ করছি। পিসি বিল্ড, বাস জার্নি, সিএনজি রাইড সব মিলে একটা পারফেক্ট ডে ছিল। কমেন্টে জানাও তোমার পিসি বিল্ডের স্বপ্ন কেমন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকো।